চিলি চিকেন খেতে কিন্তু আমাদের সবারই ভালো লাগে, কিন্তু অনেক সময় বাড়িতে নানা রকম সস না থাকার কারণে আমরা কিন্তু চিলি চিকেনটা বানাতে পারি না। তা বলে কি চিলি চিকেন খাবো না? কেন খাবেন না? অবশ্যই খাবেন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা সস ছাড়া চিলি চিকেন বাড়িতে অনায়াসে বানিয়ে নিতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা আপনাদের চ্যানেল পাতে বাঙালিতে সবাইকে স্বাগত জানাই। যদি আপনাদের আমার এই ভিডিওগুলি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন। তো সবার প্রথমে এখানে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি 250 গ্রাম মতো। আমি কিন্তু চিকেনকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখানে আমি কিন্তু মিডিয়াম সাইজের বোনলেস চিকেনগুলোকে কেটে নিয়েছি। এরপর এখানে আমি নিয়েছি দুটো পেঁয়াজকে দেখুন এরকমভাবে কেটে নিয়েছি চৌকো চৌকো করে। এরপরে আমি এখানে একটা ক্যাপসিকামকেও কেটে নিয়েছি, এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে আমি একটা গাজর নিয়ে নিয়েছি, গাজরকে আমি কিন্তু গোল গোল করে কেটে নিয়েছি। এরপরে নিয়েছি একটা টমেটোকে আমি কুচি করে নিয়েছিলাম। নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা, এখানে আমি 10 থেকে 12টা কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আদা কুচি আর রসুন কুচি। আদা কুচি আছে 2 চামচ আর রসুন কুচি আছে 1 চামচ। তো সবার প্রথমে আমি এখানে বোনলেস চিকেনের মধ্যে একটা ডিম দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর এখানে আমি হাফ কাপের মতো আটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু কর্নফ্লোরও ব্যবহার করতে পারেন। আমার কাছে কর্নফ্লোর অ্যাভেলেবেল ছিল না, তো তাই আমি এখানে আটা ব্যবহার করছি, কিন্তু এখানে কোনো ডিফারেন্স কিছু থাকবে না অতটা। তো সবার প্রথমে কিন্তু আমি চিকেন আর আটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নেওয়ার পরে এখানে আমি একটা কড়াইতে তেলটা গরম করতে দিয়ে দিই। ততক্ষণে কিন্তু আমাদের চিকেনটা একটুখানি ম্যারিনেট হবে। তো তেল গরম হয়ে গেলে এখানে আমি চিকেনগুলোকে দিয়ে দিলাম। চিকেনগুলোকে হালকা এখানে আমি ফ্রাই করে নেব। চিকেনগুলো কিন্তু বেশি এখানে ম্যারিনেট করা যাবে না, কারণ আমরা এখানে নুন দিয়ে দিয়েছিলাম, তো চিকেন থেকে জল বেরিয়ে যেতে পারে। তো নুন দেওয়ার পরে আটা দিয়ে ভালো করে মাখিয়ে কিন্তু 2 মিনিটের মধ্যেই আপনাকে ভেজে নিতে হবে চিকেনটাকে, তা না হলে কিন্তু চিকেন থেকে জল ছেড়ে যেতে পারে। তো চিকেনটাকে আমরা হালকা লাল লাল করে একটুখানি ভেজে নেব। এই দেখুন আমাদের চিকেনটা ভাজা হয়ে গেছে। তো চিকেনটাকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। এরপরে আমি এখানে কড়াইতে কিছুটা পরিমাণ এখানে আমি তেল নিয়ে নিয়েছি, অলমোস্ট 2 থেকে 3 চামচের মতো। এরপরে আমি এখানে গাজরগুলোকে ভেজে নেব। গাজরগুলোকে আমি যে গোল গোল করে কেটে রেখেছিলাম, গাজরগুলোকে আমি এখানে হালকা করে একটুখানি ভেজে নেব, কারণ গাজরে না একটুখানি গন্ধ থাকে। তো তেলে একটুখানি ভেজে নিলে গাজরটা খেতে ভালো লাগে, তা না হলে কিন্তু একটুখানি গন্ধ গন্ধ লাগে। তো গাজরটাকে এখানে আমি হালকা করে একদম ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গাজরটা নাও দিতে পারেন, কিন্তু আমি রেকমেন্ড করবো এই রেসিপিটায় গাজরটা দিতে, কারণ গাজরটা দিলে কিন্তু এই রেসিপিটা একটু ভালো লাগে খেতে, যেহেতু আমরা এখানে সস ব্যবহার করছি না। তো গাজরটা দিলে কিন্তু আরও টেস্টি হবে। তো গাজরটা আমাদের ভাজা হয়ে গেছে, গাজরটাকে আমরা তুলে রাখছি তেল থেকে। জাস্ট একটুখানি নেড়ে চেড়ে নেব, ব্যাস হয়ে গেছে আমাদের গাজর, আমরা তুলে রাখছি গাজরকে। এরপরে আমি একটু কড়াইতে আরও একটুখানি এখানে আমি তেল দিয়েছি, এখানেও এরপরেও কিন্তু আমি 3 থেকে 4 চামচের মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি আদা কুচি আর রসুন কুচিটা দিয়ে দিলাম। আদা কুচি আর রসুন কুচি দেওয়ার আগে কিন্তু আপনাকে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু আদা কুচি রসুন কুচি দিলে ওর গন্ধটা কিন্তু ভালো আসবে না। তো আদা কুচি রসুন কুচি ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোটা। তো টমেটোটা দেওয়ার পরে কিন্তু এখানে টমেটোটাকে একটুখানি ম্যাশ করে দিতে হবে। এই দেখুন আমি এখানে কিন্তু হালকা হালকা ম্যাশ করে দিচ্ছি। এর থেকে যে জলটা বেরোবে এটাই কিন্তু আমাদের সসের কাজ করে দেবে। তো এরপরে আমি একটুখানি স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। এরপরে কিন্তু নুন দেওয়ার পরে কিন্তু টমেটোটা আরও একটু গলে যাবে। এরপরে আমি হাফ চামচের মতো এখানে চিনি দিয়ে দিলাম, কারণ টমেটোতে একটুখানি টক টক ভাব থাকে, তো সেটা ব্যালেন্স করার জন্য আমি এখানে একটুখানি চিনি দিলাম। তো এখানে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কাগুলো আর টমেটোটাকে একটুখানি ভালো করে ম্যাশ করে নিতে হবে, যাতে কাঁচা লঙ্কার ঝালটা একটুখানি বেরোয়। তো এরপরে আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা
কেটে রাখা পেঁয়াজ, এগুলোকে একটু ভালোভাবে টমেটোর সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম গাজর, ভেজে রাখা যে গাজরটা আমি রেখেছিলাম, তো সেই গাজরটাও আমি এখানে দিয়ে দিলাম। এরপরে কিন্তু ভালোভাবে একটুখানি মিক্স করে নিতে হবে। মিক্সিং হয়ে গেছে। এরপরে আমি এখানে ভেজে রাখা যে চিকেনগুলো আমাদের ছিল সেগুলো আমি এখানে দিয়ে দিলাম। এরপরে কিন্তু ভালোভাবে মশলাগুলোর সঙ্গে চিকেনটাকে মিশিয়ে দিতে হবে। তো ভালোভাবে এখানে আমি চিকেনটা মিশিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এটিকে ফ্রাইড রাইসের সঙ্গে বা ভাতের সঙ্গে বা রুটির সঙ্গেও আপনারা সার্ভ করতে পারেন। তো এরপরে এখানে কিন্তু আমি অল্প পরিমাণ একটু জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে ভালোভাবে একটুখানি মিশিয়ে নিচ্ছি, যাতে চিকেনের মধ্যে মশলাগুলো একটুখানি আদা রসুনের ফ্লেভার আর লঙ্কার ফ্লেভারটা একটুখানি চলে যায়। এরপরে এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো এখানে আমি না একটুখানি ঢাকা দিয়ে এখানে রান্না করব 5 মিনিটের মতো, যাতে চিকেনটা হালকা একটুখানি সেদ্ধ হয়ে যায়। তো দেখুন 5 মিনিট পরে আমাদের রেসিপি কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো আপনারা কিন্তু অবশ্যই এই রেসিপিটি ঘরে বানাবেন। আপনাদের কাছে যদি সস অ্যাভেলেবেল না থাকে তাহলে কিন্তু আপনারা এইভাবে চিলি চিকেন বানাতে পারেন বাড়িতে। কোনো অংশেই কিন্তু সস দিয়ে চিলি চিকেন যেরকম টেস্ট খেতে লাগে কোনো অংশেই কম লাগবে না খেতে। তো বন্ধুরা, যদি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবেন, আর আমার ভিডিওটিকে আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।